মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খনির সমতুল্য। তারা ছুরি চালায় না, রক্ত ঝরায় না, কিন্তু বুকের ভেতরটা ফাঁকা করে দিয়ে যায়। একদিন যাদের ভালোবাসা ছিল চোখের আলো, আজ তারা কেবলই অতীতের ছায়া। কখনো কখনো মনে হয় বেঁচে থাকা মানেই কি শুধু হারানোর গল্প লেখা? যারা কাছের ছিল, যারা ছিল আশ্রয়, তারা কি বুঝতে পারে না তাদের না থাকাটাই ধীরে ধীরে মেরে ফেলে কাউকে? সময়ের সাথে ক্ষত শুকিয়ে যায় বলে সবাই ভাবে ব্যথা কমে গেছে, কিন্তু আসলে কিছু ক্ষত রয়ে যায় অদৃশ্য হয়ে মনের গভীরে, ঠিক যেমন রয়ে যায় তাদের ছেড়ে যাওয়ার মুহূর্তগুলো। তুমি তো চলে গেলে, কিন্তু তোমার রেখে যাওয়ার শূন্যতা এখনও আমাকে গিলে খাচ্ছে। তুমি কি জানো, মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো আসলেই খুনির চেয়ে কম কিছু নয়। মাঝে মাঝে মনে হয় যদি জানতাম শেষ দেখাটা সত্যি শেষ হবে, তাহলে হয়তো আরও কিছুক্ষণ তাকিয়ে থাকতাম তোমার দিকে, আরও কিছু কথা জমিয়ে রাখতাম, হয়তো বলতাম থাকো না আর একটু, এত তাড়াতাড়ি চলে যেও না। কিন্তু তুমি কি শুনতে, নাকি তুমিও বাকিদের মতোই ভাবতে সময় সব ঠিক করে দেবে? সময় তো ঠিক কিছু করে না, শুধু মানুষকে নতুন মুখের সাথে পরিচয় করিয়ে দেয়। পুরনোগুলো ধীরে ধীরে ফিকে হয়ে যায়, কিন্তু কিছু স্মৃতি কি সত্যি ফিকে হয়? যে চোখ একদিন ভালোবাসায় ভরা ছিল, সেগুলো আজ কেমন অচেনা ঠেকে। যে হাত একদিন শক্ত করে ধরে বলেছিলাম কখনো ছাড়বো না, আজ তারই ছোঁয়া যেন কেবলই অতীতের কুয়াশা। তুমি তো বলেছিলে পাশে থাকবে, তবে কেন আজ মনে হয় আমি একা? কেন রাতগুলো এখন এত দীর্ঘ নিঃসঙ্গ লাগে? কেউ যদি সত্যিই ভালোবাসে, তবে কি ফেলে যেতে পারে? নাকি আসলেই মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির মতোই? তারা অস্ত্র ছুঁড়ে মারে না, শুধু নীরবে কাউকে মেরে ফেলে, দিনের পর দিন নিঃশব্দে। তুমি কি জানো মানুষকে সবচেয়ে বেশি কষ্ট কি দেয়? না, সেটা একা থাকা নয়, সবচেয়ে বেশি কষ্ট দেয় কাছের কেউ বদলে যাওয়া, দূরে সরে যাওয়া, আরে এমনভাবে চলে যাওয়া যেন সে কখনোই ছিল না। একসময় তুমি ছিলে আমার পৃথিবীর কেন্দ্রবিন্দু, তোমার হাসি মানেই আমার দিনের শুরু, তোমার মন খারাপ মানেই আমার রাতের নির্ঘুম কাটানো। আর আজ তুমি আছো কোথায়? কারো কাছে তোমার হাসি এখন সুখের চিহ্ন, কারোর জন্য হয়তো তুমি এখন নতুন আলো, নতুন গল্পের প্রথম পাতা। আর আমি পড়ে আছি এক পুরনো গল্পের শেষ পাতায়, যেটা কেউ আর পড়ে না। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় কাকে ঠিক করে? সময় কি বুকের ভেতরে শূন্যতা ভরিয়ে দিতে পারে? সময় কি সেই পুরনো শব্দগুলো ফিরিয়ে আনতে পারে যে একসময় ছিল আমাদের জীবন? কিছু কিছু মানুষ চলে যায়, কিন্তু তারা আসলে মরে না, তারা থেকে যায় নিঃশ্বাসের মাঝে, স্মৃতির প্রতিটি কোণে, এমনভাবে যে চাইলেও ফেলে দেওয়া যায় না। তারা একটা সময়ের পরিণতি হয়ে থেকে যায়, একটা ভাঙা গল্পের অসমাপ্ত অংশ হয়ে। তুমি ঠিক এমনই থেকে গেছো আমার মধ্যে, এক জীবন্ত ছায়ার মতো, যেটা হয়তো আমাকে ছেড়ে গেছে, কিন্তু আমি তাকে ছাড়তে পারিনি। জানো, আমরা যখন কাউকে ভালোবাসি তখন ভাবি সে কখনো দূরে যাবে না, ভাবি তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত চিরকাল থাকবে। কিন্তু জীবন কি সত্যিই কাউকে ধরে রাখে? যারা সত্যিকারের কাছের হয় তারা হয়তো শরীরের দূরত্ব বাড়ায়, কিন্তু হৃদয়ের দূরত্ব ওটা বোধহয় একতরফাই বাড়তে থাকে। একটা সময় ছিল যখন দিন শেষে তোমার একটা মেসেজ, একটা ফোন কল, এ সবই ছিল সারাদিনের সান্ত্বনা। আর এখন স্ক্রিনের একপাশে বসে হাজারবার তোমার নাম টাইপ করে ডিলিট করি, কারণ আমি জানি তুমি উত্তর দেবে না। সবাই বলে ভুলে যাও, নতুন করে শুরু করো, কিন্তু কিভাবে ভুলবো? একটা নাম, একটা গন্ধ, একটা পুরনো গানের লাইন, এগুলোই তো তোমাকে ফিরিয়ে আনে। তুমি চলে গেলে, কিন্তু স্মৃতিগুলো রেখে গেলে, ঠিক বুকের মধ্যে একটা ভারী পাথরের মতো। জানো, ভালোবাসা যত গভীর হয়, কষ্টটাও তত দীর্ঘস্থায়ী হয়। মানুষ বদলায়, সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু কিছু অনুভূতি রয়ে যায় আগের মতোই, স্থির, গভীর আর নীরব কান্নাই ভরা। তুমি চলে গেছো, কিন্তু আমার ভেতরে তোমার অস্তিত্ব এখনো বেঁচে আছে, একটা অস্পষ্ট ছায়ার মতো, যেটা কোনোদিনও হারিয়ে যাবে না। তুমি কি জানো ভালোবাসার চেয়ে ভয়ঙ্কর দিকটা কি? তা হলো হারানোর ভয়টা কখনো শেষ হয় না। তুমি চলে গেছো, সময় চলে গেছে, তবু আমি এখনো মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে তাকাই, মনে হয় হয়তো তুমি ফিরে এসেছো, হয়তো দরজার ওপাশে দাঁড়িয়ে আছো, হয়তো একটা মেসেজ আসবে, কেমন আছো? কিন্তু কিছুই আসে না, কিছুই থাকে না, শুধু আমার এই বুকের মধ্যে
অদৃশ্য এক শূন্যতা, যেটা তুমি ফেলে গেছো, যেটা আমি কিছুতেই ভরতে পারছি না। আচ্ছা, মানুষ কি সত্যিই কাউকে ভুলে যেতে পারে? নতুন মুখ, নতুন গল্প, নতুন জীবন, সব কিছুতেই তুমি কোথাও না কোথাও থেকে যাও। পুরনো গলিটা দিয়ে হাঁটলে এখনো মনে পড়ে সেই বিকালগুলো, সেই নীরব হেসে নেওয়া মুহূর্তগুলো। হয়তো তুমি ভুলে গেছো, কিন্তু আমার হৃদয় ওটা কি কখনো ভুলতে পারবে? কিছু সম্পর্ক, কিছু ভালোবাসা আসলে হয়তো অসমাপ্ত থেকে যায়। হয়তো আমরা শেষটা পেতে পারতাম, কিন্তু জীবন আমাদের সে সুযোগ দেয়নি। আমি জানি তুমি আর ফিরে আসবে না, তুমি আর আগের মতো একবারও পেছনে তাকাবে না, কিন্তু তবু আমি এখনও অপেক্ষা করি এমন একদিনের জন্য, যেদিন তোমার স্মৃতিগুলো আমায় আর কষ্ট দেবে না, বরং একটা মৃদু হাসি এনে দেবে। হয়তো সেদিন আসবে, আবার হয়তো আসবে না, কিন্তু ততদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো এই শূন্যতার সঙ্গী হয়ে, তোমার রেখে যাওয়া একটুখানি দুঃখ নিয়ে। জানো, আমি অনেকবার চেয়েছি তোমার স্মৃতিগুলো থেকে পালাতে। চেয়েছি এক সকালে উঠে দেখি তোমার অস্তিত্ব আমার মনে আর নেই, কিন্তু বাস্তবতা এত সহজ নয়, তাই না? তুমি রয়ে গেছো প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা পথের ধুলোয়, সেই পুরনো গানগুলোর শব্দে, আমার হাতের ছোঁয়া লেগে থাকা সেই বইগুলোর পাতায়। তুমি কি জানো, আমি এখনও সেই পুরনো জায়গাগুলোতে চাই, কেবল দেখতে সময় কি সত্যিই কিছু বদলাতে পেরেছে। কিন্তু সব কিছু ঠিক আগের মতোই, শুধু তুমি নেই। হয়তো এটাকেই বলে বেঁচে থাকা আর জীবন্ত থাকার পার্থক্য। আমি বেঁচে আছি, কিন্তু যেন কিছুই অনুভব করি না, যেন আমার মধ্যেও একটা শূন্যতা গেঁথে আছে, ঠিক যেমন তুমি একদিন আমার জীবন থেকে হারিয়ে গেলে। আমি জানি তুমি সুখে আছো, তুমি হয়তো আমাকে নিয়ে একটু ভাবো না, তোমার দিন কাটে নতুন হাসি, নতুন গল্পে। তবে আমি জানি না কেন মাঝে মাঝে মনে হয়, তুমি যদি একবার ফিরে তাকাতে, একবার যদি জানতে তোমার অনুপস্থিতি আমাকে কতটা গুমড়ে কাঁদায়। এই শূন্য ঘরে বসে কত রাত আমি তোমাকে ডেকেছি, যদিও জানি তুমি আর শোনার জন্য ফিরে আসবে না। তুমি কি জানো কতবার রাতের বেলায় ঘুম ভেঙে গিয়েছে? হয়তো স্বপ্নে তোমার মুখ দেখেছি, নয়তো তোমার নাম ধরে কেউ ডাকছিল, কিন্তু বাস্তবে কেউ ছিল না, শুধু শূন্যতা। বিছানার পাশে রাখা ফোনটা হাতে নিই, বারবার তোমার নামের খোঁজ করি, কিন্তু না, কোনো নতুন মেসেজ নেই। তোমার নামের পাশে সেই পুরনো শেষ কথাগুলোই রয়ে গেছে। তুমি কি জানো, আমি এখনও তোমার পুরনো ভয়েস মেসেজগুলো শুনি, সেই হাসিটা, সেই চেনা স্বর, যেটা এখন শুধুই অতীত। ভেবেছিলাম সময়ের সাথে ভুলে যাব, কিন্তু কিছু কিছু অনুভূতি হয়তো কখনোই মুছে যায় না। মানুষ ভাবে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় কেবল আমাদের অভ্যস্ত করে তোলে, ভুলিয়ে দেয় না। আমরা প্রতিদিন মুখোশ পরে বেঁচে থাকি, কিন্তু বুকের ভেতর যে শূন্যতা, তা তো ঠিকই অনুভব করি। জানো, মাঝে মাঝে মনে হয়, তুমি কি একবারও আমার কথা ভাবো? তুমি কি রাতের আঁধারে একবারও আমার নাম ফিসফিস করে বলো? নাকি আমি শুধুই এক বিস্মৃত অধ্যায় হয়ে গেছি তোমার জীবনে? তুমি কি জানো, এখনও তোমার নাম্বারটা ডিলিট করতে পারিনি। হাজারবার ভেবেছি এইবার মুছে ফেলবো, সব কিছু শেষ করে দেব, কিন্তু আঙুলটা ডিলিট বটনে গিয়ে আর এগোয় না। কারণ মুছে ফেললে যদি সত্যি তুমি হারিয়ে যাও, তবে আমি কাকে খুঁজবো? রাতের অন্ধকারে বুকের ভেতর একটা চাপা কষ্ট কুঁকড়ে ধরে। হয়তো তুমি এখন অনেক ভালো আছো, হয়তো তোমার নতুন জীবনে আমার জায়গা নেই, কিন্তু আমার মনে এখনও তোমার জন্য একটা দরজা খোলা রয়ে গেছে, যদি কোনোদিন ফিরে আসতে চাও। জানো, আমি এখন সেই পুরনো গানগুলো শুনি, যেগুলো একসঙ্গে শুনতাম, কিন্তু পার্থক্য একটাই, তখন গান শুনলে আনন্দ লাগতো, এখন শুনলে বুকটা ভারী হয়ে আসে। রাত যত বাড়ে, স্মৃতিগুলো তত জোট পাকিয়ে যায়। তোমার হাসি, তোমার অভিমান, তোমার বলা শেষ কথাগুলো, সব কিছু মিলেমিশে একটা চাপা কষ্ট হয়ে বুকে চেপে বসে। একটা সময় ভেবেছিলাম তুমি না থাকলে আমি বাঁচতে পারবো না, কিন্তু আজ এতদিন পরও আমি বেঁচে আছি। শুধু পার্থক্য একটাই, আমি শুধু বেঁচেই আছি, কিন্তু আর কখনো সত্যিকারের জীবন পাইনি। হয়তো একদিন সময়ের স্রোতে আমার অস্তিত্ব মিশে যাবে, কিন্তু আমি জানি হৃদয়ের এক কোণে আমার জন্য একটু জায়গা হয়তো থেকে যাবে, অথবা হয়তো তুমিও ভুলে যাবে, যেমন সবাই ভুলে যায়।